হার্বাল জগৎ, আমাদের আয়ুর্বেদিক জগৎ, আমাদের হোমিওপ্যাথি এই জগৎ, আমাদের জগতের শত্রু আমরা এখন ওয়েবসাইটে দেখি যে ব্রিটেনের রানী সে জীবনে কোনোদিন কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খাননি, তার বয়স এখন 97 পার হয়ে 98-তে পড়েছে। সে বিশ্বের 21,000 অর্গানাইজেশনের একক নেতৃত্ব দেন, তিনি কোনো অ্যালোপ্যাথিক ওষুধ জীবনে খাননি। তার দুইজন খুব প্রিয় মানুষ আছে, একজনের নাম কাশ্মীরের জাহিদা, আরেকজনের নাম হুমায়ুন। এদের নিয়ে পত্র পত্রিকায় অনেক লেখালেখি হচ্ছে, আমাদের দেশেরও অনেক পত্রিকায় তাদের ছবি সহ লাইফ হিস্ট্রি দিছে। তার ব্রিটেনের রানী তার খাবারের সাথে থানকুনি পাতা, পুদিনা পাতা, গন্ধবাদাল পাতা, এরকম 28 ধরনের ভর্তা এই জাহিদা আর হুমায়ুন তাকে তৈরি করে দেয়। সে বিদেশে জার্নি করলো, ওদেরকে নিয়ে যায়, সব গাছ নিয়ে যায়, সব গাছের থেকে ফ্রেশ পাতা ভর্তা করে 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 ব্রিটেনের রানী খান। তার নিজের রয়্যাল হাসপাতাল আছে, সেই হাসপাতালও ব্রিটেনের রানী কোনো অ্যালোপ্যাথিক ওষুধ খান না। তার যে ডাক্তার আছে রয়্যাল হাসপাতাল, তাদেরকে সে 2 বছর 3 বছর 1 বছর হার্বালিস্ট কোর্স চীন থেকে করায় না, তারপরে চিকিৎসা করান। বাংলাদেশেরও 2 জন লোক সেই ধরনের বড় চিকিৎসক ব্রিটেনের রানীর রয়্যাল হাসপাতালে আছে। তাদের কাছে উনি আলোচনা করেন কি খাবার খাবো, কি খেলে ভালো, আমি কি খাচ্ছি সেটা ঠিক আছে কিনা, কিন্তু ওষুধ খান উনি ন্যাচারাল। তাহলে ন্যাচারাল ওষুধকে আমরা বলি যে ও ব্রিটেনে তো হোমিওপ্যাথি চলে না, ব্রিটেনে তো আয়ুর্বেদিক চলে না, ব্রিটেনে তো হার্বাল চলে না, আমরা জোর করে বলে দিলাম। কিন্তু আসল বলতে হলে আপনি ওয়েবসাইটে যান, আমি যে গাছগুলোর কথা বললাম, আমি যে কথাগুলো বললাম, আমি যে ডস থেরাপির কথা বললাম, ডক্ট্রিন অফ সিগনেচারের কথা বললাম, এই কথাগুলির কতটুকু সত্যতা আছে আপনি নিজেই যাচাই করতে পারবেন। যাদের রাত্র 2টা-3টার পরে শ্বাসকষ্ট হয়, বিছনায় উঠে বসে থাকে, কঠিন শ্বাসকষ্ট, তাদের জন্য এখন একটা সুবিধা এসে গেছে। আপনি একটা গরম পাখা 4000 টাকায় পাওয়া যায়, একটা গরম হট এয়ার পাখা কিনে নেবেন। আপনি হাত দিলে গরম বাতাস আসে, দাম বেশি না, 1500 থেকে 2000 টাকা, ওটার একটা কিনে নেবেন, ঘরে রাখবেন। আপনি গরম, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে আপনাকে হাত গরম করতে হবে, পা ঠান্ডা হয়ে যাচ্ছে আপনার পা গরম করতে হবে, শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে আপনাকে গরম করতে হবে, গরম বাতাস আপনার গায়ে দিতে হবে। গরম পাখা দিয়েও দিতে পারেন, ওইটাও দিয়ে দিতে পারেন। আর গরম লিকার চা ফ্লাক্সে করে ভালো করে জাল দিয়ে চাটা গরম পানির ভিতরে ঢেলে জাল দিতে পারবেন না, গরম পানিতে ভালো করে জাল দিয়ে ছেঁকে তারপরে আপনি ফ্লাক্সে নেবেন। সাধারণত এই চা আবিষ্কার করছে তারা মঙ্গোলিয়ানরা, চাইনিজরা, যারা 60 বছরের পুরনো চাকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করি, যারা 10 বছরের পুরনো ঘিকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করি, যারা 15 বছরের পুরনো মধুকে সবচেয়ে বেশি ঐতিহ্য মনে করে। তবে এগুলি সুরক্ষা করতে হবে মাটির হাঁড়িতে, অন্য কোনো কিছু না। সিরামিকও পারবেন না, স্টেনলেস স্টিল না, মাটির হাঁড়িতে রাখতে হবে, মাটির হাঁড়িতে ঢেকে রাখতে হবে, ঢাকনাও মাটির হবে, হাঁড়িটাও মাটির হবে। মাটির হাঁড়ির উপরে কোনো সিমেন্টের আবরণ দিতে পারবেন না, একদম 100% ন্যাচারাল। এইটুকু করতে পারেন, মুখটাকে ক্লোজ করবেন ময়দা দেওয়া, ভালোভাবে ক্লোজ করে এটা মাটির নিচে বালির ভিতরে রেখে দিতে পারেন। এর ফলে 50 বছর থাকলে এটা ঔষধি গুণ বেড়ে যাবে। তেঁতুল পুরাণ হলে তার গুণ বাড়ে, ঘি পুরাণ হলে তার গুণ বেড়ে যায়, মধু পুরাণ হলে তার গুণ বেড়ে যায়। ওইরকমই চা অনেক পুরানো হইলে, এটা চাইনিজদের মতে, মঙ্গোলিয়ানদের মতে তারা বলে যত পুরান চা তত ঔষধি গুণ বেশি, মানে বক্ষব্যাধির ঔষধ, আপনার লাঞ্চের ঔষধ।